দেখো ডিসপ্লে লাগিয়েছি, হাই লেখার আসছে না, অন হয়ে গেছে। ঠিক আছে, এই দেখো মোটর চালাচ্ছি একটা, এই দেখো মোটরটা ঘুরছে, আউটডোরের মোটর, কানেকশান চেক করছি। আর পুরোনো মডেল, এটা পুরোনো, এটা শর্ট আছে আইসি, এই আইসিটা শর্ট আছে, এটা হাই লেখা আসছে। এটা নতুন লাগিয়েছি, কাজ হচ্ছে, মোটরও ঘুরছে।